আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? সবাই আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে আমরা 46 নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো 46 নম্বর পৃষ্ঠায় তোমাদের হচ্ছে দ্য লিটল ব্রাইট যে লেসনটা দেওয়া ছিল ইউনিট 5-এর। তো এটার হচ্ছে তোমাদের যে কোশ্চেনগুলো, ঠিক আছে, সি ডি যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোর সমাধান আজকে আমরা দেখব। তো শুরুতে দেখো সি নাম্বারকে আমাদেরকে বলছে 46 নম্বর পৃষ্ঠায় ম্যাচ দ্য ওয়ার্ডস, ম্যাচ করো এই ওয়ার্ডগুলো ইন কলম এ উইথ দেয়ার মিনিংস, মানে অর্থ সহ। ইন কলম বি, কলমের সাথে কলম বিটা ম্যাচ করতে বলা হয়েছে অর্থ সহ। তো চলো আনসারটা দেখাই তোমাদেরকে। আচ্ছা, এখানে প্রথমে হয়ে রয়েছে তোমাদের হচ্ছে নাইট থিঙ্গিল অর্থাৎ বুলবুল বা পাপিয়া পাখি, এটার সাথে মিলবে হচ্ছে যে এই ডি নাম্বারটা, এই স্মল ব্রাইট নোন ফর ইটস সং, গানের জন্য পরিচিত একটি ছোট পাখি। আর সিস্কিন, তো এটার সাথে মিলবে হচ্ছে জি নাম্বারটা, এই স্মল অর্থাৎ সং ব্রাইট রিলেটেড অফ ফেন্স, এটা মিলবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে তোমাদের 3 নাম্বারটা অর্থাৎ ড্রেসিং, তুলপার করা, এটার সাথে এই নাম্বারটা মিলবে। মুভিং অর্থাৎ ভায়োলেন্টলি অর উইটলি, এটার সাথে মিলবে। 4 নাম্বারটা মিলবে হচ্ছে টর্মেন্ট, এটার সাথে মিলবে সি নাম্বারটা, টু কাস্ট ডিস্ট্রিক্ট অফ সাফারিং। 5 নাম্বারটা হচ্ছে পারসিট, এটার সাথে মিলবে হচ্ছে এস নাম্বারটা, সেটিং। এবং হচ্ছে জার্কিলি অর্থাৎ জাকুনির সাথে এটা মিলবে হচ্ছে আই নাম্বারটা, মুভিং ইন সার্ডন, এটার সাথে মিলবে পেন সার্সি, এটার সাথে মিলবে হচ্ছে এফ নাম্বারটা, এ সিট অফ গ্লাস। আর উইন্ড উইলস, এটার সাথে মিলবে হচ্ছে এলিটস, এখানে কিন্তু অর্থ সহ কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর 9 নাম্বারটা অর্থাৎ গাস্পিং, এটার সাথে হাঁপানো, এটার সাথে মিলবে হচ্ছে বি নাম্বারটা, ব্রিথিং উইথ ডিফিকাল্টলি। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে দেওয়া আছে, এরপরে হচ্ছে আমাদের টু ফলস দেওয়া আছে, তাই না? টু ফলস দেওয়া আছে। এখানে প্রথম যে প্রশ্ন করা আছে নাম্বারটা, যে সিরিজে মাদার ওয়াজ হ্যাপি উইথ হি ব্রাইট ক্রিয়েচিং নেট, সিরিজার মা পাখিটি ধরার জাল নিয়ে খুশি ছিলেন, ঠিক আছে। তো এটা কিন্তু ফলস, অর্থাৎ কারেক্ট আনসারটা কী হবে? সিরিজার মাদার ওয়াজ নট হ্যাপি, খুশি ছিলেন না, উইথ হার ব্রাইট ক্যাচিং নেট, সিরিজার মা পাখিটি ধরার জন্য খুশি ছিলেন না। আচ্ছা, বি নাম্বারটা, সিরিজা কট এ স্কিন ইউজিং দ্য নেট, সিরিজা জালটি ব্যবহার করে একটি স্কিন ধরেছিল। হ্যাঁ, এটা টু, ঠিক আছে। আর সি নাম্বার, সিরিজা ফরগেট এ ফিট দ্য ব্রাইট দ্য সেকেন্ড ডে, সিরিজা দ্বিতীয় দিন পাখিটি খাবার খাওয়াতে ভুলে গেছিল না, এটা হচ্ছে তৃতীয় দিন হবে। সিরিজা ফরগেট ফিট দ্য ব্রাইট অন দ্য থার্ড ডে, তৃতীয় দিন পাখিটি খাবার খাওয়াতে ভুলে গেছিল। আচ্ছা, ডি নাম্বারটা, দ্য সিস্কিন ফ্লি ইনটু এ উইন্ডো আফটার স্কেপিং ফ্রম দ্য কেস, সিস্কিন খাঁচা থেকে মুক্ত হয়ে জানলা দিয়ে উড়ে যায় না, এটা ফলস, এটা ফলস, এটা হবে আফটার এ স্কিং ফ্রম দ্য ইস্ট দ্য স্কিন হিট এ উইন্ডো পেন অ্যান্ড ফিল দ্য উইন্ডো ওয়েলস, খাঁচা থেকে মুক্ত হয়ে সিস্কিনটি জানলার কাছে ধাক্কা খায় এবং জানলার কভারটার পরে যায়। আচ্ছা, তারপরে এই নাম্বারটা, সিরিজা মাদার হেল্প হিম কেস দ্য ব্রাইড, সিরিজার মা তাকে পাখিটি ধরার সাহায্য করেছিল, এটা ফলস, অর্থাৎ সিরিজা মাদার ডিড নট হেল্প হিম কেস দ্য ব্রাইড, ধরতে সাহায্য করছিল না। আর এফ নাম্বার, সিরিজা নেভার ট্রাইড ক্যাচ অ্যানাদার ব্রাইড আফটার দ্য সিস্কিন ডেট, সিস্কিনটি মারা যাওয়ার পর সিরিজার মা কখনোই অন্য পাখি ধরার চেষ্টা করেনি, টু, এফ নাম্বার। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের দেখে ফেললাম, তারপর হচ্ছে আমাদের এই নাম্বারে প্রশ্ন দেওয়া আছে, দেখে এখানে 5টা, এই প্রশ্নগুলোর আনসার এখন আমরা দেখব। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা করছে দেখো, হোয়াট ডিড সিরিজা রিসিভ অ্যাজ এ গিফট ফ্রম দ্য আঙ্কেল, সিরিজা তার চাচা থেকে কি উপহার হিসেবে পেয়েছিল? সিরিজা রিসিভ এট এ নেট, জাল পেয়েছিল, ফর ক্যাচিং বাইটস অ্যাজ এ গিফট ফ্রম হিজ আঙ্কেল, সিরিজা তার চাচার কাছ থেকে পাখিটি ধরা জাল উপহার পেয়েছিল। আচ্ছা, 2 নম্বরটা, হুই ডিড সিরিজা মাদার নট লাইক দ্য আইডিয়া অফ ক্যাচিং বার্ডস, সিরিজার মা পাখিটি ধরার ধারণাটি পছন্দ করেনি কেন? সিরিজা মাদার ডিড নট লাইক দ্য আইডিয়া অফ ক্যাচিং ব্রাইড বিকজ ব্রাইডস আর দ্য বিউটি অফ নেচার, দ্য শুড নট বি টুরমেট ক্যাপিং ইন গ্যাস, ঠিক আছে। 3 নাম্বার, হোয়াট কাইন্ড অফ ব্রাইড ডিড সিরিজা ক্যাচিং ইন দ্য নেট, জাল দিয়ে সিরিজা কি ধরনের পাখি ধরেছিল? সিরিজা কট এ সিস্কিন এ কাইন্ড অফ স্মল সনব্রাইট ইন দ্য নেট, সিরিজা জাল দিয়ে সিস্কিন এক প্রকার অর্থাৎ ছোট গায়ক পাখি ধরেছিল। 4 নাম্বার, হাউ ডিড সিরিজা টেক কেয়ার অফ দ্য ব্রাইট এ ফার্স্ট, প্রথম দিন সিরিজা কীভাবে পাখিটি যত্ন নিয়েছিল? এর ফার্স্ট সিরিজা টুক কেয়ার অফ দ্য ব্রাইট ফিডিং ইন গ্রেন চেঞ্জিং ইন ওয়াটার অ্যান্ড ক্লিনিং দ্য কোচ, প্রথমে সিরিজা পাখিটি শস্য দানা খাইয়ে পানি পরিবর্তন করে খাঁচা পরিষ্কার করে এটি যত্ন নিয়েছিল।
ইফ ইউ ওয়ার এ সিরিজ দ্য প্লেস ওয়ার উড বি ইউ ডান ডিফারেন্ট আফটার ক্যাচিং দ্য সিস্কিন। তো যদি তুমি সিরিজের স্থানে থাকতে তাহলে তুমি সিস্কিনটি ধরার পর কি করতে? ইফ ইউ ওয়ার এ সিস্কিন প্লেস ইউ উইল আই উইল হ্যাভ এ ফিট অ্যান্ড লেট ইট আফটার ক্যাচিং দ্য সিস্কিন। আমি যদি সিস্কিন স্থানে থাকতাম তাহলে আমি সিস্কিনটি ধরার পর এটিকে খাবার খাওয়াতাম এবং এটিকে ছেড়ে দিতাম। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের অ্যাপ নাম্বার কি বলছে দেখি। অ্যাপ নাম্বার বলছে মেক এ লিস্ট অফ রাইটস ইন আওয়ার লোকালি অ্যান্ড ক্যাটাগরিজ ওয়েস আর উইথ অ্যান্ড ওয়েস এর ডোমিসাইড। এখানে বলছে যে তোমার এলাকায় পাখিগুলোর একটি তালিকা তৈরি করো এবং কোনগুলো বন্য কোনগুলো গৃহপালিত শ্রেণীভুক্ত করো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যেমন হচ্ছে বন্য কোনগুলো বন্য হচ্ছে যেমন ক্রাউ, ঠিক আছে, ক্রাউ, ওয়েল এবং মেকফি বা কাইং ফাইস্টার এবং ওয়েট ফেকার, রবিন। আর গৃহপালিত কোনগুলো? পিগন, হেন, ডাক, গোস, কোয়েল, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা তালিকা করে দেবে। আচ্ছা, এই ছিল। পরবর্তী হচ্ছে আমরা অন্য লেসন দেখবো। ধন্যবাদ সবাইকে।